কাজটা করতে দেন বলুন কথা, আপনাকেই বলছি যে এক কাস্টমার ভালো করতে দেন, আপনার কিন্তু কাজটা এতক্ষণ হয়ে যেতে হবে আর মনে মতো। হোয়াটস আপ গাইজ, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু রাহাত আনবাউন্ড। মোটামুটি নবীনগরের কাছাকাছি আসি নাই, মেবি পিএটিসি, হ্যাঁ, পাবলিক অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং সেন্টার, পিএটিসি পার হচ্ছি। সামনে হচ্ছে নবীনগর। আর অনেক দিন পর্যন্ত আসলে তেমন কোনো ট্যুর হচ্ছে না, কারণ হচ্ছে আমার আসলে একটা এক্সাম ছিল, এক্সাম শেষ হইলো, আবার আগামী শুক্রবারও আরেকটা এক্সাম আছে, যার কারণে যাওয়া হচ্ছে না। কিন্তু এখন আমি একটু যাব যে জায়গায়, ওই জায়গার নাম হচ্ছে বলিভদ্র। সঠিক নামটা আমি জানি না, একজন বলল বলিভদ্র। ওইটা হচ্ছে নবীনগর থেকে চন্দ্রার দিকে যাওয়ার যে রোড, সেই রোডে। তো এখন দেরি হয়ে গেছে আসলে, বের হইতে সন্ধ্যা হয়ে গেছে, 6:56 বাজে অলমোস্ট। তো বলিভদ্র যাব কেন, সেটার পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে শারীরিক একটা প্রবলেম হচ্ছে, আমাকে প্রচুর ঘামায়, মানে সব সময়। এখন আমি বাইক রাইড করতেছি লাস্ট 15 মিনিট ধরে, এখন আমার গেঞ্জি ভিজে গেছে, মানে যে টি শার্ট আছে পেছন সাইড পুরোটা ভেজা, সামনের সাইড ভেজা না, কারণ সামনের সাইডে হচ্ছে বাতাস লাগতেছে। তো এই ঘামায়, আর ঘামের কারণে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বুকে কোনো সমস্যা নাই, গলায় কোনো সমস্যা নাই, বাট নাক দিয়ে পানি পড়তেই থাকে সব সময়। এবং এটা প্রত্যেক দিনই আমি এটা শিকার হই, এবং খুবই মানে বেদনাদায়ক, অনেক পীড়া দেয়। হ্যাঁ, আরে ভাই সমস্যা নাই কোনো, বুকে কোনো সমস্যা নাই, গলায় কোনো সমস্যা নেই, কিন্তু সর্দি লেগেই থাকে, নাক দিয়ে পানি পড়তেই থাকে। কই থেকে যে এত পানি আসে আই ডোন্ট নো। এবং আমারও ফিলও হয় না যে আমার গলার নিচ থেকে কোনো পানি নাকের দিকে যাচ্ছে, কিন্তু নাক থেকেই পানি সব প্রোডাকশন হয়। তো এখন এক ভাইয়ের মাধ্যমে খবর পাইছি যে বলিভদ্রর ওই জায়গায়, আর স্পিড ব্রেকারও তো দেখি না, বলিভদ্রর ওইখানে একটা হোমিও ডাক্তার আছে খুব ভালো, সে নাকি উপকার পাইছে। ওই হোমিও ডাক্তারের কাছে যাব, যার জন্য চিন্তা করছিলাম বিকেলে এর পরই বের হব, কিন্তু দেরি হয়ে গেছে, যে গরমে মানে মন চাইতেছিল না, তো একটু দেরি হয়েছে, ব্যাপার না। এখন হচ্ছে সেই বলিভদ্র যাব, গিয়ে ওই হোমিও ডাক্তারের সাথে কথা বলবো, কিছু মেডিসিন নিয়ে আসবো। আর যদি উপকার পাই কিনা আল্লাহ মাহবুব জানে। সবাই বললো যে উনি খুব ভালো, ওনার চিকিৎসায় নাকি অনেকেই ভালো হয়েছে। তো এখন সেই বলিভদ্রে চলে যাব। চলে আসছি দরদি হোমিও ফার্মেসি, ডাক্তার কৃষিবিদ এম মাশরাফি, বিএসসি এজি অনার্স। যাই হোক, মেবি আমাকে এই দিক দিয়েই ঢুকতে হবে। ওকে, দরদি, আচ্ছা দেখি ভাই, একটু চাইতেন তো।
ওকে, এখানে এটা হলো 1 নম্বর প্যাকেট, এটা হলো 2 নম্বর প্যাকেট, এটার মধ্যে 3টা শিশি, এটার মধ্যে 3টা শিশি। আচ্ছা, এটা হচ্ছে 3 ঘন্টা পর পর খাইতে হবে। আর এই 1 নম্বর প্যাকেটটা শেষ হইলে তারপর হচ্ছে 2 নম্বর প্যাকেটটা খাইতে হবে 8 ঘন্টা পর পর। রাইট, এই দুইটাই আমাকে ওষুধ দেওয়া হইলো। আর ওখানে নাকের ভিতরে যেন কি একটা করে দিল সেটা আপনারা ভিডিওতে দেখছেন। অনেক ব্যথা পাইছি, একটু আতঙ্কিত হয়েছিলাম। ওকে, বাকি কথা রাস্তায় গিয়ে আপনাদের সাথে তারপরে বলি। ওকে, বের হয়ে গেলাম দরদি ফার্মেসি থেকে। আর এই পয়েন্টের নাম হচ্ছে বলিভদ্র। এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন, নবীনগর হয়ে হেমায়তপুর চলে যাব। তো ঘটনা যেটা সেটা হচ্ছে, ভাইরে ভাই, আমার দম বের হয়ে গেছিল, আসলেই দম বের হয়ে গেছিল। সে কি যেন একটা যন্ত্র দিয়ে নাকটা ফাঁকা করে রাখছিল। আচ্ছা, ভালো কথা, ফাঁকা করছেন, ভালো। ফাঁকা করে একটা কটন বাড হাতে নিছে। তো আমি ভাবছি যে কটন বাড দিয়ে নাক পরিষ্কার করবে, এটা তো তেমন কোনো সমস্যা না। কিন্তু ভাইরে ভাই, ওই কটন বাডের মাথায় যে কোনো একটা মেডিসিন নিয়েছিল, ওই মেডিসিন লাগানোর সাথে সাথে আমার অবস্থা খারাপ। পুরা নাক কান সব গরম হয়ে গেছে, মাথা টাথা ধরে অবস্থা পুরা ডাল হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন। রাত্র হয়ে গেছে, এখন আর কথা বলবো না, দেখা হবে। আবার 14 দিন পর আসতে বলছে। 14 দিন পর যদি আসি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, এবং আমার অবস্থা কি হয়, আসলে ট্রিটমেন্টে উন্নতি হয় কিনা সেটাও বলবো। সো আই থিঙ্ক দ্যাটস অল ফর টুডে। আই উইল সি ইউ ইন মাই নেক্সট ব্লগ। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাইড সেফ, অলওয়েজ ওয়ার হেলমেট। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।